আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব শিম এবং আলু দিয়ে ভর্তা রেসিপি। আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এখন সিদ্ধ করতে পানি দিয়ে বসিয়ে দিলাম। শুকনো মরিচও নিয়ে নিয়েছি, এখন পুড়ে নিব। শুকনো মরিচগুলো আমার পুরা হয়ে গেছে। শিম আলু বলক চলে এসেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটি পাত্রের মধ্যে নিয়ে নিলাম কিছু পেঁয়াজ কুচি, লবণ, শুকনো মরিচ। এখন আমি শুকনো মরিচগুলো থেতলে নেব। পেঁয়াজ, শুকনো মরিচ এবং লবণ একসাথে থেতলে নিচ্ছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দিয়ে দিলাম সরিষার তেল। ভর্তার মধ্যে সরিষার তেল না দিলে তো ভর্তা মনেই হয় না। সরিষার তেল দিলে স্বাদ দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। এখন শিম আলুগুলো নিয়ে নিলাম, ভালো করে পিষে নিব। এখন ভালো করে আমার পিষে নেওয়া হয়ে গেছে। এখন চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নিয়ে নিলাম কিছু পরিমাণ ধনিয়া পাতা। এখন ভালো করে ধনিয়া পাতার সাথে মিশিয়ে নিচ্ছি। লবণটা স্বাদ অনুযায়ী ঠিক আছে। এই তো আমার ভর্তা বানানো হয়ে গেল।